রাইস করেছি অথেন্টিক স্টাইলে, সব বাসায় যা মশলা আছে সব দিয়ে। পোলাও চালটা রাইস কুকারে একটু তেল আর লবণ দিয়ে কুক করে নিয়েছি একটু ঝরঝরা করে। তারপর পেঁয়াজ রসুন তেলে ভেজে চিকেনগুলো আগে থেকে ম্যারিনেট করে রেখেছি আদা রসুন সয়া সস একটু লবণ দিয়ে। তারপর পেঁয়াজ ভাজা হলে চিকেনটা একটু ভেজে নিয়েছি, তারপর গাজর পেঁয়াজের কুলি এগুলো ভেজে নিয়েছি। এগুলো ভাজা হলে একটু ভাজা হলে মশলাগুলো দিয়েছি, চিলি ফ্লেক্স, চিনি, লবণ, পেপার, সস, সয়া সস, ফিশ সস, চিলি সস, টমেটো সস, সব ধরনের সস দিয়েছি। ডিমগুলো আলাদা করে স্ক্র্যাবল করে নিয়েছি। সসগুলো দেওয়ার পরে একটু ম্যারিনেট করে একটু ভাজা হয়ে গেলে রান্না করা চালটা অ্যাড করেছি, মিক্স করেছি, তারপরে স্ক্র্যাবল করা ডিমটা অ্যাড করেছি।